হাই গাইস, দিস ইজ বিবেক। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। এতদিন একটু ব্রেক নিয়েছিলাম নিজেকে একটু ইমপ্রুভ করার জন্য, নিজের কন্টেন্টগুলোকে ইমপ্রুভ করার জন্য। সো অনেক দিন পর আপনাদের সাথে দেখা হয়েছে, আর অনেক দিন পর আমি কিছু একটা ড্রয়িং করব। আর কিছুদিন আগে আমি একটা কিপ স্মাইলিংয়ের একটা পেজ কিনেছিলাম, এটা ওয়াটার কালার পেপার, এবং আজকে এটার মধ্যে ওয়াটার কালার করে দেখব কেমন হয়। আজকে একটা পাখি আঁকবো, কিছু গাছপালা আঁকবো। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটা আজকে আমি পেন্টিং করব। সো চলেন সময় অপচয় না করে, ভিডিওটা বড় না করে শুরু করা যাক। আমি এখানে আউটলাইন ড্র করে ফেলেছি, এখন অতিরিক্ত অংশটুকু কেটে ফেলি। এই অংশটুকু কাটার ফলে পেপারটা একটু ছোট হয়ে গেছে। বেসিক্যালি আমি যে পেপারটা ইউজ করছি এটা 160 GSM এর পেপার এবং A4 সাইজের। It's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough, nothing's really clear, sometimes it could be a little tough, I just need to feel like the end's in sight for me, but let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough, nothing's really clear, sometimes it could be a little tough, I just need to feel like the end's in sight for me. আমার পেন্টিং কমপ্লিট, আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন, এবং নেক্সট ভিডিও কিসের উপর লাগবে তাও জানাবেন। আর এই পেপারের কথা বলতে গেলে এই পেপারটা অনেক ভালো, এবং এটা অনেক একটু মোটা আছে, ওয়াটার কালার করতে গেলে একটু ভালোই লাগে। অ্যান্ড এই যে হলো ওই পেন্টিং, এবং এটাও আমি এঁকেছিলাম প্র্যাকটিস করার জন্য অনেক আগেই, দেখতে পাচ্ছেন। আর আপনাদের একটা গোপন কথা বলি, এই পেন্টিংটা আমি প্রায় 1 মাস আগে এঁকেছিলাম। সো গাইস, জোকস এপার্ট, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড এনজয় দিস রিভিউ। That my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head. এখনো সাবস্ক্রাইব করছেন না? করে দেন, তাড়াতাড়ি করে দেন, কিচ্ছু হবে না।